এবারে ঢুকলে এরপর ঘা দেবে এবারে কাকা বাবা তুমি কি তুমি সঞ্জয় না চলে এই কুকুর না বলেই তো হয়ে গেছে একবার হাওয়া খেয়ে নিয়েছে হয়ে গেছে নে চল ধরো আর ধরো এই কাকা এই 5-7 কেজি সব রেডি আছে দেখো আর ওটা তাড়া করা মাছটাকে আমরা কাঁটাটাকে খোলো জালটা খুলে তারপরে ওইদিকে জালটা তোলো আরে ওইদিকে নিয়ে যাও না ডাঙ্গার দিকে জালটা তোলো আর দোয়াতে চাগাও ব্যাস ঠিক আছে